1500D ক্যামেরা আনবক্সিং করছি। কালকেরই কিনে এনেছি 1500D, আপনি দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে। এর এর উপরে ইউজার ম্যানুয়ালগুলো থাকে, দেখতে পারেন আপনি। এটা হচ্ছে আপনার এই ওয়ারেন্টি কার্ড, বেশ ওয়ারেন্টি কার্ড নয়, কিছু ইউজার ম্যানুয়াল, ডিজিকেট। আপনার একটা বেল্ট আছে, ক্যাননের বেল্ট। এটা আপনার ব্যাটারি আছে, ক্যাননের ব্যাটারি, দেখতে পারেন ব্যাটারি আছে এটা। আর এটা হচ্ছে চার্জিংয়ের ওয়্যার আছে এটা। এটা আপনার চার্জার আছে। ওকে, এটা আপনার লেন্স আছে, দেখো লেন্স। এটা 1855, দেখতে পারেন 55 to 1855 লেন্স আছে। মেমোরি কার্ড আছে, 16 GB মেমোরি কার্ডটা 16 GB মেমোরি কার্ড আছে। এটা আপনার 1500D বডি আছে। এই 1500D, এটা লেটেস্ট 1500D। এটা দেখতে পারেন আপনি এখানে, দেখো এটা সব মানে ফ্ল্যাশ লাগানোর জায়গা, এটা 5 পিন আছে। আগেকার 1500Dতে এই 5 পিন ছিল না। দেখো, আগেকার 1500Dতে 5 পিন ছিল না। তাছাড়া এখানে আপনি দেখতে পারেন এই সুইচ, এটা ভিউ ফিল্টার। এটা হচ্ছে আপনার ডিসপ্লে, মানে স্টিল উইথ ডিসপ্লে দেখার জন্যে। এটা এখানে দেখো ডায়ালার প্যাড আছে। এটা হচ্ছে শাটার বাটন, এটা আইএসও বাটন, এটা ফ্ল্যাশ বাটন। এটা দেখো, এটা হচ্ছে ফ্ল্যাশ বাটন। ঠিক আছে, এটা আমি আপনাকে অন করে দেখাচ্ছি।